মোহামেঘ প্রভং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। ঘন মেঘে আকাশ কৃষ্ণবর্ণ, মহাকালের অমোঘ খড়গের মতো থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। সময়ের গম্ভীর ডম্বরু বাজছে মেঘমন্দ্র স্বরে। সমস্ত চরাচর থেকে নিরুদ্দেশ হয়েছে আলোর সামান্যতম আভাস। কোথাও চোখে পড়ছে না কোনো নক্ষত্র, তারা, চাঁদ। শুধু অন্ধকার, গাঢ়, তীব্র, বিষাক্ত নীল অন্ধকার। দিগন্তের শেষ সীমারেখায় বিদ্যুৎ ঝলকে মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছে এক ভীষণ প্রচণ্ড নারী মূর্তি। নগ্না, বসনরহিতা, আলুলায়িত মুক্তকেশ অবাস্তব সেই সুন্দরীর পৃষ্ঠদেশে দংশনোদ্যত সহস্র সর্পের মতো উদ্ভাসিত। রক্তবর্ণা নয়নে মদমত্ত মারণ ক্রোধ। উন্নত বক্ষদেশ আবৃত হয়ে রয়েছে সদ্য কর্তিত অসংখ্য রাক্ষস মুণ্ডের মালায়। কোটি দেশের অনাবৃত লজ্জা আড়াল করেছে ছিন্ন হাত, ছিন্ন পায়ের মালা। কপালের তৃতীয় নয়ন হতে রণরঙ্গিন এক সুতীক্ষ্ণ আলোক রশ্মি ভেদ করছে বিশ্বভুবনের অন্তঃস্থল। রক্তলোলুপ ওষ্ঠাধরে জাগ্রত এক প্রলয়ঙ্করী হাসির বিভঙ্গ। এটি প্রচণ্ড নিশাকাল, নিদ্রা বিলুপ্ত হয়েছে। দেহ মনের সমস্ত স্বাভাবিক ক্লান্তি, শ্রান্তি, অবসাদ অমানিসার অন্ধকারে দ্রবীভূত। আমার সমস্ত ধমনীতে রক্তপ্রবাহ তীব্র ও অনিবার্য। মৃত্যুর মতো সৃষ্টিব্যাপী সত্য মুহূর্তে মিথ্যা রসিকতায় রূপান্তরিত। মনে হচ্ছে সৃষ্টির শেষ ঝড় উঠেছে। মহিরুহ সমূহের যুগান্তরের শিকড়ে লেগেছে টান। বন্যার মতো, লাভা স্রোতের মতো, আগ্নেয় ধ্বংসের বিভৎস উদ্গীরণের মতো আমার সমস্ত চৈতন্যের অনুপরমাণুতে সৃষ্টির রহস্যময়ী এক জাগরণ। কে যেন অন্তরের গভীর থেকে মন্ত্র সপ্তকে উচ্চারণ করছে দৈবী স্বরে। দিব্যয়া তদমেদং জগতাত্মো সপ্তা নিঃশেষ দেবগণ শক্তি সমূহ মূর্তা তামুন্দেকম নিখিলো দেব মহর্ষি পুজ্জং ভক্ত্বানাতাস্মা বিদধাতু শোভানিশানা। সুপ্তস্থিতা আমি ভীরু অথচ নির্বিকল্প গতিতে এগিয়ে গেলাম দিগন্তের দিকে। উন্মত্ত বাতাসের শরীরে আজ জন্ম জন্মান্তরের অশ্রুকণা। সিক্ত সজল পরিমণ্ডল বিধ্বংসী এক বর্ষণ কলরব। মুখরিত বৃষ্টিধারায় পথ, ঘাট, বৃক্ষ, গৃহ, বনাঞ্চল, পর্ণকুটির সবকিছুই অস্পষ্ট। অসামান্য সেই নারী মূর্তির না বোঝা এক অনিবার্য টান আমাকে টেনে নিয়ে চলল চেনা পৃথিবীর হাট, মাঠ, ঘাট পেরিয়ে। জানা বসতির গন্ধ, রূপ, বর্ণকে হেলায় তুচ্ছ করে আশৈশব একটু একটু করে বুঝে ওঠা প্রাত্যহিকতার আত্মম্ভরী সাজসজ্জাকে ব্যঙ্গ করে সেই নারী মূর্তি আমাকে নিয়ে চলল প্রাণ পায়ে। পায়ের নিচে থেকে দ্রুত, অতি দ্রুত সরে যাচ্ছে চোরাবালির মতো বর্তমান। আমি দু হাতে ভয়ার্ত আবেগে আঁকড়ে জড়িয়ে ধরতে চাইছি
হাজার বছরের প্রবীণ বটের ঝুড়ির মতো আমার সংস্কার। পারছি না। কসাইয়ের হাতে মুণ্ডচ্ছেদ হবার অপবাহিত পর মুহূর্তের ছাগ শিশুর মতো উন্মত্ত দাপাদাপি করছে আমার বোধ, আমার চেতনা। কিন্তু এই মহারাত্রে সংযম আমার আয়ত্তে নেই। ভয়ের সিঁদুর আমার সিঁথিকে রক্তচিহ্ন লাঞ্ছিত রাখতে পারছে না। মাতৃমূর্তি ক্রমে স্পষ্ট উদ্ভাসে সামনে প্রকট হলেন। এত তীব্র উজ্জ্বল কালো, বিস্ময়ে আমার বাক শক্তি পঙ্গু। এত অনিবার্য আলো, এত অমোঘ আলো, এত পরিবর্তনহীন আলো স্বপ্নেও তো কখনো দেখিনি। এত কালো, তবু সে সূর্যের চেয়েও ভাস্বর। চন্দ্রের শতকোটি বর্ষের মিলিত সুষমা অপেক্ষা মাধুরীময়ী। নক্ষত্রের বিশ্বমোহিনী দীপ্তি অপেক্ষা দিব্য। এত কালো। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু লক্ষ্মী পাপতু মানং কৃতোকিয়াং হৃদয়েষু বুদ্ধি শ্রদ্ধা শতং কুলজ প্রভবস্য লজ্জা তাং ত্বং নতস্মো পরিপালয় দেবী বিশ্বম। ভীত কম্পিত ওষ্ঠাধরে আমার জেগে উঠল প্রশ্ন, কে আপনি? কে? আমি জননী। জন্ম জন্মান্তরে, কাল হতে কালান্তরে, যুগে যুগে আমি জননী। আমি উৎস, আমি সৃষ্টি। কোটি কোটি ছায়াপথ দামি গ্রহ নক্ষত্র পুঞ্জ মধ্যে আমি প্রাণ, আমি শব্দ, আমি অঙ্কুর, আমি বীজ মন্ত্র, আমি জীবন। এ অসম্ভব রূপরাশি। হ্যাঁ, আমি সুন্দর। আমি মাতৃ হৃদয় উৎসারিত স্নেহ। সমুদ্রে আমি তরঙ্গমালা। আকাশে আমি চন্দ্র সূর্য। মানব মনের গভীরে আমি প্রেম। কিন্তু এ কি ধ্বংসোন্মত্ত বিভঙ্গ! অবাক হয়েছ? দেখো, ভালো করে দেখো তো আমায়। এই রক্ত লাঞ্ছিত, ধূলি ধূসরিত, বার্তা বিক্ষুব্ধ মুখমণ্ডলে রাখো তোমার অন্তর্দৃষ্টি। দেখো, দেখো, ভালো করে দেখো। মহাপ্রলয়ের ঘন কৃষ্ণ অন্তরাত্রে মাতৃমূর্তি ধীরে প্রকট হলেন। আলোয় আলোয় ভরে উঠল সৃষ্টিলোক। এ অতি পরিচিত মুখ, এ অতি জানা, অতি চেনা এক নারী শরীর। মাতৃমূর্তি আরো স্পষ্ট হয়ে উঠল। সমস্ত আকাশ জুড়ে ঘন ঘন বেজে উঠল মেঘগর্জিত রণদুন্দুভি। এ মুখ আমার অত্যন্ত আপনার, অতি নিকট, অতি আত্মীয়। ভালো করে দেখো এই অশ্রু বিজড়িত মুখ। অসংখ্য পরিচিত মুখ ভিড় করে আসছে আমার স্মৃতিতে, সত্তায়, চৈতন্যে। হ্যাঁ, এই তো সেই অহল্যা। বহু বর্ষ প্রস্তর প্রতীক্ষায় পুরুষ পদচিহ্নের স্পর্শের জন্য ব্যাকুল প্রাণ নিরপরাধ রমণী। দেবতার কামনার দুরন্ত অগ্নিতে ভস্মীভূত হয়েছিল যার সুখী সংসারের গৃহকোণ, ঋষিকুলপতি স্বামীর প্রেম ঘন আশ্রয়। হ্যাঁ, এই তো সেই জানকী,
অন্তরের সবটুকু প্রেম নিবেদন করেও যাকে বারবার দাঁড়াতে হয়েছে রঘুকুলপতি দেশমান্য শ্রীরামচন্দ্রের লজ্জাহীন অপমানের অগ্নি পরীক্ষায়। হ্যাঁ, আমি চিনতে পারছি, আমি যথার্থই স্পষ্ট হতে দেখছি আশ্রমতনয়া শকুন্তলার মুখ। ক্ষণিক মোহ জর্জরিত দুর্দণ্ড রাজা দুষ্মন্তের কামনাকে যে প্রেম ভেবে ভুল করেছিল, এবং রাজগৃহে পুরজন সমক্ষে যাকে পেতে হয়েছিল অপরিচিতের অজ্ঞান কুলশীলের মতো প্রত্যাখ্যান অশ্রুঘন কাল বেলায়। আরও দেখো, চৈতন্যের সব কটি চোখ খুলে গভীর দৃষ্টিতে দেখো তো। হ্যাঁ জননী, আমি তোমাকে চিনেছি। কালান্তরের সময় স্রোতে নিরন্তর বহে চলা নারী মনের বেদনা তুমি। সৃষ্টির আদি থেকে ক্রমাগত পুঞ্জীভূত হওয়া মাতৃমনের যন্ত্রণা তুমি। আমি তোমাকে চিনেছি। বিদ্যুৎ ঝলসে উঠল তমসাচ্ছন্ন শূন্য গগনে, যেন বিধাতার নির্মম কষাঘাত। মাতৃমূর্তি আমার দিকে এগিয়ে এলেন। খসে গেল তার বিধ্বস্ত ক্ষুব্ধ উত্তেজিত বহিরঙ্গের সাজসজ্জা। খসে পড়ল মুন্ডমালা, উধাও হলো হস্তধৃত খড়গ। মুক্তকেশী বিশ্বরূপা এসে দাঁড়ালেন একেবারে সামনে। না, সেই অসহ্য জ্যোতির্ময়ী বিশ্ববিহুবলা রূপ আর নেই। যেন খুব চেনা, যেন খুব জানা, যেন তার সবটুকুই বড় আপন। মা এলেন। ভালো করে দেখ তো আমায়। এ কি, তুমি তো আমার মা। আমি সকলের মা, চেতন অচেতন, গতি অগতি, সবার মা। কেন ডাকলে মা? আমার স্বরূপ তোমার জানা প্রয়োজন, তাই। দেখো আমার ওষ্ঠাধরে, আমার নেত্র যুগলে, আমার গোপন, সর্বত্রই তো তুমি। আমি? হ্যাঁ, তুমিও অনন্ত জ্যোতি, সেই জননী। যুগান্তরের লাঞ্ছনা, অপমান, ব্যর্থতা তোমাকেও করছে আশ্রয়হীন, বস্ত্রহীন, খাদ্যহীন, প্রেম বঞ্চিত, স্নেহ বঞ্চিত। অথচ তুমি মা, তুমি সৃষ্টি, তুমি উৎস, তুমি বীজ মন্ত্র। এই মহারাত্রির নিদ্রাবরণের অভ্যন্তরে তোমার চৈতন্যের ঘন নীল আকাশে আমি এসেছি তোমার প্রলম্বিত নিদ্রাকে ভঙ্গ করতে, তোমার তুমিকে আমার আমির আত্মা শক্তিতে জাগ্রত করতে। ওঠো, জাগো, বলো, আমি সেই আদি, আমি সেই অনন্ত, আমি উৎস, আমি সৃষ্টি, আমি স্থিতি। সমস্ত অন্যায় প্রবঞ্চনা, সমস্ত প্রতারণার যুদ্ধক্ষেত্রে নির্মম তীক্ষ্ণ তীব্র আমি সেই মহাশক্তি, আমি জননী।